খাওয়া নেই। তুই ভয় পাবি দিচ্ছি। খাওয়া নেই তো। বনের এই জায়গাটাতে হয়তো সবসময় মানুষ যায় না, তো ওরা খাবারের জন্য কিভাবে ব্যাগ ধরে টানাটানি করছিল সেই ভিডিওটা আমি পরে তুলতে পারিনি। বাবার জামায় উঠে গিয়ে ব্যাগ ধরে টানাটানি করছে, দেখতে চাইছি খাবার আছে কিনা। তো এখানে যদি আমরা আগে জানতাম ওদের জন্য ওই বাদাম টাদাম ওরা খায় না কি এগুলো, তো ওগুলো আনা হতো, কিন্তু জানতাম না বলে আর নিয়ে যাওয়া হয়নি। যাই হোক, আপনারা যারা যাবেন একটু হাতে খাবার নিয়ে যাবেন।